1 2 3 হেই গাইস, চলে আসলাম স্যামসাং এর একটা শোরুমে। বেশি কথা বলতে পারি না, প্রথম ভিডিও, তবে যে কথা বলবো এত ডিসকাউন্ট দেব যেটা বাংলাদেশে পাবেন না। কোথায় পাবেন না? বাংলাদেশে। আসেন পরিচয় নিয়ে রিপোর্টার এখান তো ভিডিও এখান থেকে। এটা স্যামসাং এর একটা রেফ্রিজারেটর, মডেল নম্বর RB21 ইউটি কালার, যেটা পাবেন ব্লু বলে। আসেন আমরা ভিতরটা ঘুরিয়ে দেখি। এটা হচ্ছে নর্মাল ফাংশন, আপনারা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন টেম্পারেচার, বাইরে থেকে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা দেখেন, এটা হচ্ছে নর্মাল ফাংশন আর এটা হচ্ছে ডিপ ফাংশন। ডিপ ফাংশন হচ্ছে আমাদের ডয়ার সিস্টেম করছে স্যামসাং এর ডয়ার সিস্টেম। এটা সেমি ফ্রস্ট বলি আমরা, একদম ফুল নন ফ্রস্ট না, সেমি ফ্রস্ট, হালকা একটু বরফ জমতেও পারে। তো এই প্রোডাক্টের এমআরপি হচ্ছে আমরা দেখি 43,900 টাকা। প্রোডাক্টের এমআরপি 43,900 টাকা। আমরা রমজান মাস উপলক্ষে বিগ ডিসকাউন্ট দেবো, যেটার প্রাইস আসবে 34,500 টাকা। মাত্র 34,500 টাকা অফার করবো। এটার 4টা কালার হয়, এটা সিলভার কালার নিলে আমরা রাখবো 34,000 টাকা। এরপরে আমরা যেটা আসছি, এটার মডেল নম্বর হচ্ছে RT27 ইউটি কালার, যেটা 253 লিটার। এই প্রোডাক্টের এমআরপি আছে 42,900 টাকা। এটা আমরা রাখবো ডিসকাউন্ট প্রাইস 38,000 টাকা। ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি। ঢাকার বাইরে থেকে যারা নেবেন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, সেক্ষেত্রে কুরিয়ার চার্জ মাত্র সারা বাংলাদেশে 700 টাকা। এবং যদি কন্ডিশনে নেন, অর্থাৎ প্রোডাক্টটা পৌঁছানোর পরে প্রোডাক্টটা দেখে তারপর পেমেন্ট করবেন, সেক্ষেত্রে প্রতি 1000-এ 10 টাকা কন্ডিশন চার্জ। অর্থাৎ প্রোডাক্টটার দাম যদি 38,000 হয়, তাহলে 380 টাকা আপনাকে কুরিয়ার চার্জের জন্য, এটা হচ্ছে কন্ডিশন চার্জ অ্যাপ্লাই হবে। আর প্রোডাক্টটা পৌঁছাতে লাগবে 700 টাকা, অর্থাৎ আপনার 1000 টাকার মধ্যে হয়ে যাবে। সেক্ষেত্রে এই প্রোডাক্টের এমআরপি হচ্ছে 42,900। আমরা আপনাকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে এই প্রোডাক্টের প্রাইস রাখবো 39,000 টাকা। আর যদি ঢাকার মধ্যে নেন, তাহলে 38,000-এর মধ্যে বাসায় ডেলিভারি ফ্রি। যত তালা হোক আমরা উপরে উঠাই দেবো। আসুন আমরা ভিতরের সাইডটা একটু ঘুরে ঘুরে দেখি। ও একটা কথা বলে রাখা দরকার, এই প্রোডাক্টটা পাচ্ছেন 20 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। কোম্পানি আগে ছিল 10 বছর, এখন থেকে করছে 20 বছরের ওয়ারেন্টি। বর্তমান ডেটে যতক্ষণ ইনভয়েস করা হবে তখন এটা 20 বছর কাউন্ট হবে আপনার ওয়ারেন্টি পিরিয়ড কম্প্রেসার। আর 2 ইয়ার্সের স্পেয়ার পার্টস। আসুন আমরা দেখি ভিতরে ওয়ারেন্টি কার্ডটি কেমন হবে। এই যে স্যামসাংয়ের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, এবং এখানে আমরা সিল স্বাক্ষর দিয়ে দেবো, ডিলার সিল স্বাক্ষর দিয়ে দিব, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নম্বর, সিরিয়াল নম্বর দিয়ে দিব। আপনি বাসায় বসে এই কাস্টমার কেয়ারের নাম্বারে ফোন দিলে বাসায় বসে হোম সার্ভিস পাবেন। আর এটা থাকে 2 বছরের পার্টস ওয়ারেন্টি, যেটা ফেয়ার ইলেকট্রনিক্সের অ্যাসেম্বল প্রোডাক্ট। এটার সাথে থাকছে আরও ক্যাটালগ, আপনি কোন সময় কত টেম্পারেচার রাখবেন, কি আশায় বিষয় এর মধ্যে আপনি পড়ে নিতে পারেন। আচ্ছা আমরা ভিতরটা দেখি। এটা হচ্ছে যে ডিপ ফাংশন, সেটা সম্পূর্ণ নন ফ্রস্ট, এখানে কোনো বড়জন না। এই প্রোডাক্টটা আমিও বাসায় ব্যবহার করছি, অনেক ভালো মানের, মানে এক কথায় অসাধারণ। আপনার খাবারের গুণগত মান খুবই ভালো লাগে। আমার অনেক কাস্টমার কমপ্লেন দিয়েছে যে ওয়ালটনে খাবারের মান ভালো থাকে না, খাবারের গন্ধ হয়, এবং নর্মালে বরফ জমে যায় ওয়ালটনে, বা অন্যান্য কোম্পানির কিছু প্রবলেম পাইতে পারে। তবে স্যামসাংয়ের ক্ষেত্রে এটা একদম মানে নিশ্চিত, এখানে কোনো খাবারের মান খুবই ভালো লাগবে। আচ্ছা নিচে দেখি, এখানে দেখছি আমরা হচ্ছে নর্মাল অংশতে এখানে ডিম রাখার একটা পাবেন, ট্রে পাবেন। এখানে ফল স্টোরেজ পাবেন, ফল রাখার জন্য, এখানেও খাবার রাখার জন্য, সবজি রাখার জন্য সব ফাংশন করা আছে। এটা নিতে পারেন। এটার এমআরপি হচ্ছে 42,900। আমরা রাখবো ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি 38,000। এরপরে আসি RT29 53,900। এই প্রোডাক্টটা আমরা রাখবো, এটাও ডিজিটাল ইনভার্টার, নন ফ্রস্ট, 20 বছরের কম্প্রেসার, 2 বছরের পার্টস ওয়ারেন্টি। এই প্রোডাক্টটা আমরা রাখবো ঢাকার মধ্যে ডেলিভারি দিয়ে 43,500, আর ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে 44,500। এখন আমরা দেখি, এটা হচ্ছে 275 লিটারের একটা রেফ্রিজারেটর। হ্যাঁ, এটা নন ফ্রস্ট, ডিজিটাল ইনভার্টার, 20 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। এখানে আমাদের এরকম পাবেন, ওয়ারেন্টি কার্ড পাবেন, আরেকটা ওয়ারেন্টি কার্ড পাবেন, এবং আমাদের স্যামসাং স্মার্ট প্লাজা ইনভয়েস পাবেন। আসুন আমরা দেখে নিই, ইনভয়েসের সাথে পরিচিত হই। এই যে ইনভয়েস পাবেন। এই কাস্টমার কেয়ার নাম্বারে ফোন দিলে
100% আপনার বাসায় হোম সার্ভিস দিবে। আপনাকে কোনো শোরুমে নিয়ে যেতে হবে না, আপনার বাসায় কাস্টমার কেয়ারের লোক যাবে, যদি প্রোডাক্টটা রিপেয়ার করতে পারে করবে, না করলে এমআরপির টাকা, এখানে আমরা এমআরপি লিখে দেবো, এমআরপি টাকা আপনার বাসায় বসে এমআরপি টাকা চেক ফেরত দিবে কোম্পানি। এরকম আমার 3টা কাস্টমার টাকা ফেরত পেয়েছে আলহামদুলিল্লাহ। এরপরে আসে আমরা, এটা হচ্ছে RT34, এটা 64,900 এমআরপি, এটা রাখবো আমরা 54,000 টাকা। এটাও ডিজিটাল ইনভার্টার, 20 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। আসলে আমরা ভিতরটা দেখি, উপরে ডিপ নিচে নর্মাল। এর সাথে থাকছে স্পেশালি একটা স্পেশালি হয়েছে এটার আইস বক্স, এর সাথে আইস বক্সটা ফ্রি থাকছে। আমরা দেখি আইস বক্সটা ফ্রি থাকছে, এটার সাথে আইস বক্স ফ্রি। এবং এটার একটা সুবিধা হচ্ছে যে বাইরের থেকে এটা ডিম রাখার ট্রে, এটা বাইরের থেকে কন্ট্রোল করতে পারবেন, চাইলে বাচ্চাদের জন্য চাইল্ড লক করতে পারবেন, বাইরে থেকে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। আসুন এরপর আমরা স্যামসাংয়ের অন্যান্য প্রোডাক্টের সাথে পরিচিত হই। এটা হচ্ছে যে স্যামসাংয়ের 2 টন একটা এসি, 2 টন এসি। এটার বাজার মূল্য 1,05,900, আমরা অফার দিচ্ছি 1,82,000 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি ফিটিং ফ্রি, 1,82,000 টাকা, 82,000 টাকা রমজান মাস উপলক্ষে ইনশাআল্লাহ। এমআরপি রেট কত এটা? এটা এমআরপি 1,05,900, আমরা রাখছি মাত্র 82,000 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি ফিটিং ফ্রি। তবে হ্যাঁ, বাজার মূল্য পরিবর্তন হতে পারে। আচ্ছা, পরবর্তীতে আমরা আসি, এটা হচ্ছে 1.5 টন একটা এসি, এটার বাজার মূল্য হচ্ছে 95,900, এটা আমরা রাখবো 72,000 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি ফিটিং ফ্রি, কোম্পানির লোক ফিটিং করে দেবে, ফিটিং করে দেবে। তবে লোহার অ্যাঙ্গেল যদি লাগে সেক্ষেত্রে 1,000 টাকা অ্যাপ্লাই। আচ্ছা, এরপরে আমরা পরিচিত হই, আমরা একটা টিভির সাথে পরিচিত হই। আসেন দেখি আপনার টিভিটা। আচ্ছা, এটা হচ্ছে যে স্যামসাংয়ের একটা টিভি, এর মডেল নাম্বারটা হচ্ছে AU 8000 BU 8000, লেটেস্ট মডেল, সরি এটা লেটেস্ট মডেল, BU 8000, যেটার বাজার মূল্য 69,900, আমরা ডিসকাউন্ট প্রাইসে রাখবো মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা। এটার সাথে থাকছে ভিতরে ওয়ারেন্টি কার্ড এবং 2 ইয়ার্সের একটা এরকম 2 ইয়ার্সের একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। এটা ফ্রিজের টিভির জন্য 2 ইয়ার্সের ওয়ারেন্টি কার্ড থাকবে ফেয়ার ইলেকট্রনিক্সের। 100% অফিসিয়াল প্রোডাক্ট, অবশ্যই আপনি গ্যারান্টি পাবেন, কোনো ভয় নেই। আচ্ছা, টিভিটা যদি একটু খুলে দেখাই, আমরা একটু আনবক্সিং করে দেখাই। ওইটা দেখালেই তো হচ্ছে। আচ্ছা, ওটা দেখি আমরা। হ্যাঁ, টিভিটা এটা আমাদের ডিসপ্লে করা আছে, এটা 55 ইঞ্চি একটা টিভি ডিসপ্লে করা আছে, BU সিরিজ 8000 ইউতে। আমরা একটু দেখি টিভিটার ফাংশনগুলো ঠিক সেম, 43, 50, 55 সব সেম। এটা একটা 55 ইঞ্চি টিভি, এটার প্রাইস রাখবো, এটা BU 8100 টিভিটা, এটা গ্যারান্টি সহ রাখবো 75,000 টাকা। এমআরপি আছে 1,15,900। আর এটা 43 ইঞ্চি রাখবো মাত্র 50,000 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি ফিটিং ফ্রি। আচ্ছা, আমরা চলে আসি এবার ওয়াশিং মেশিনের সাথে পরিচয় হই। এটা হচ্ছে স্যামসাংয়ের 7 কেজি ওয়াশিং মেশিন, এটার এমআরপি হচ্ছে 28,900, আমরা ঢাকার মধ্যে ডেলিভারি ফিটিং ফ্রি করে রাখবো 24,000 টাকা, মাত্র 24,000 টাকা রাখবো ডিসকাউন্ট দিয়ে। এবার আমরা একটা ওভেনের সাথে পরিচিত হই। এটা হচ্ছে যে C76JD 21 লিটারের কনভেনশন একটা ওভেন, যেটার মধ্যে নান, রুটি, গ্রিল যা ইচ্ছা আপনি সব করতে পারবেন। এটার এমআরপি আছে 19,900, এটা আমরা রাখবো মাত্র 17,500। এমআরপি 19,900, আমরা রাখবো 17,500। ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি। ভিডিও শেষ করুন।